দেখা যাবে। ওয়েদার তো পুরো ক্লিয়ার। চলে এসেছি স্টেশনে। তো এরকমই ট্রেন কালকে একটা দেখেছিলাম, যেটা শোপিস। তো গাইস চলে এসেছে ঘুম স্টেশন। কি সুন্দর লাগছে না? গুড মর্নিং গাইস। আমি আর আলাদাভাবে বাতাসিয়া লুপে যাব না, কারণ আমি চড়বো টয় ট্রেনে চললে বাতাসিয়া লুপও ঘোরা হয়ে যাবে। তো দার্জিলিংয়ে আরও কিছু জায়গা আজকে ঘুরে দেখবো, চলো। তো তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা আজকে দেখা যাবে। ওয়েদার তো পুরো ক্লিয়ার, দারুণ লাগছে কাঞ্চনজঙ্ঘাকে। হো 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 হো, দারুণ লাগছে আজকের দিনটা। আজকে পুরো ওয়েদার ক্লিয়ার রয়েছে, জানি না কিছুক্ষণ পরে কি হবে। সেই জন্যই আমি সকাল সকাল টয় ট্রেনের টিকিটটা বুক করে নিয়েছিলাম, কারণ বেলা বাড়লে যদি মেঘ চলে আসে তাহলে ভালো লাগবে না দেখতে। সেই জন্য টয় ট্রেনটা সকাল সকাল বুক করে নিয়েছি। তো এই কাঞ্চনজঙ্ঘাকে এখন কিন্তু অসাধারণ লাগছে। এই দেখো কাঞ্চনজঙ্ঘা, কিন্তু মেঘ চলে এসেছে। কাঞ্চনজঙ্ঘায় মেঘ থাকবে না, এটা কি কখনো হতে পারে? গাইজ আমি চলে এসেছি স্টেশনে। এই দেখো স্টেশন থেকে কি সুন্দর লাগছে পাহাড়টাকে। আজকে কাঞ্চনজঙ্ঘাটাকে বেশ দারুণ লাগছে, কিন্তু আরেকটু যদি ওয়েদার ক্লিয়ার থাকতো তাহলে আরো দারুণ লাগতো ইয়ার। ওহ, ইটস নাইস। এখন এসে গেছি স্টেশনে। তো আমার ট্রেনের টাইম হচ্ছে 9:25। তো 9:25-এ ট্রেনটা আসে না ক্যান্সেল হয়েছে সেটা একবার জিজ্ঞাসা করে নিই, চলো। গাইজ একবার জিজ্ঞাসা করে নিলাম, বললো না ক্যান্সেল হয়নি। কালকে দুটো ট্রেন ক্যান্সেল হয়ে গেছিলো, কালকেও ক্যান্সেল হয়েছিলো, তার আগের দিনও ক্যান্সেল হয়ে গেছিলো। সেই জন্য ভয় তো লাগে যে ক্যান্সেল হয়ে গেছে কিনা। গাইজ এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো এরকমই ট্রেন কালকে একটা দেখেছিলাম, যেটা শোপিস। ওহো, ট্রেন কখন আসবে? এই দেখো দারুণ। চলো ওখান থেকে ঘুরে আছি, ওখান দিয়ে। দারুণ। এটাই হচ্ছে আজকে আমাদের ট্রেনে উঠে গেছি। দেখো কি সুন্দর ট্রেনটা। আমার সিট হচ্ছে এটা সিট, এই দুটো ভালো হয়েছে বেশ। লাস্টে পেয়েছি, এখান থেকে দেখাও যাবে, দারুণ লাগবে। সো গাইস আমি ভেবেছিলাম এই ট্রেনটা ডিজেলের, কিন্তু না। ট্রেন ছেড়ে দিয়েছে দার্জিলিং স্টেশন থেকে। আমি খুব এক্সাইটেড এই রাইডটার জন্য। প্রথমে দাঁড়াবে বাতাসিয়া লুপে, তারপরে ঘুম স্টেশন। পুরো ধোয়া ধোয়া করে দিল, যে মনে হচ্ছে একটা মেঘ ভেসে বেড়াচ্ছে লাইনের উপর দিয়ে। এসে গেছি বাতাসিয়া লুপ। এখানে কিছুক্ষণ দাঁড়াবে, তারপরে আবারও যাবে ঘুম স্টেশন অবধি। ঘুম স্টেশন থেকে আবারও আমাদের নিয়ে আসবে দার্জিলিং। এখানে রয়েছে খুব সুন্দর একটা লেখা, আই লাভ দার্জিলিং। আর আজকের ওয়েদারটা যদি ক্লিয়ার থাকতো তাহলে তো। কেমন লাগলো টয় ট্রেন?
তো আমার তো বেশ দারুণ লাগছে, কারণ আমি জীবনে প্রথমবার স্টিম ইঞ্জিনের সাহায্যে চলা ট্রেনে উঠেছি। আর এখানে 15 মিনিট দাঁড়াবে। এটা হচ্ছে বাতাসিয়া লুপ। তো একবার দেখে নাও বাতাসিয়া লুপটা কীরকম লাগছে। গাইজ দেখো, এটা বাতাসিয়া লুপ, আর এই যে আমাদের ট্রেন। সকালে কাঞ্চনজঙ্ঘাটা দারুণ লাগছিল, কিন্তু এখন আর কাঞ্চনজঙ্ঘা এই দেখো একটুখানি দেখা যাচ্ছে, জাস্ট আর কিছু নেই। এই দেখো আর কিছু দেখা যাচ্ছে না। আবারও ট্রেন ঠিক করে চলতে শুরু করে দিয়েছে। এসে গেছি ঘুম স্টেশন। এখানে কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াবে, তারপরে আবারও ফিরবো দার্জিলিং। তো গাইজ চলে এসেছে ঘুম স্টেশন। এবারে একটু রেল মিউজিয়ামটা ঘুরে নিই। তো গাইজ দেখো, ইঞ্জিনটা চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না। ইঞ্জিনের দিকটা শুধু চেঞ্জ হবে, ছিল এখানে, এখন চলে যাবে সামনের দিকে। চলো। ঘুম স্টেশনটা কিন্তু দারুণ স্টেশন। ঘুম স্টেশন কিন্তু সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন। তো গাইজ এখানে খাবারের অনেক দোকান রয়েছে। তো এখানে আমি সকালে ব্রেকফাস্ট করিনি, তো এখান থেকে কিছু খেয়ে নিই। সো গাইজ আমি নিলাম হচ্ছে হোয়াইট ফরেস্ট। এখানে হোয়াইট ফরেস্টের দাম হচ্ছে 70 টাকা, অনেকটাই দাম, কিন্তু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খিদে পেয়েছে তাই এখানে খেয়ে নিলাম। সো গাইজ কেমন লাগলো স্টিম জয় রাইড? আমার তো বেশ দারুণ লাগলো, কারণ আমি জীবনে প্রথমবার স্টিম ইঞ্জিনের সাহায্যে চলা গাড়িতে উঠেছি। তো আমি খুব এক্সাইটেড, আবারও ফিরবো। জয় রাইড মানে দার্জিলিং থেকে শুধু ঘুম পর্যন্ত না, দার্জিলিং টু দার্জিলিং, দার্জিলিং থেকে ঘুম আসার পথে দাঁড়াবে বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে 15 মিনিট দাঁড়াবে ওখানে ঘোরার জন্য, তারপরে ঘুমে এসে 20 মিনিট দাঁড়াবে, তারপরে আবারও নিয়ে যাবে দার্জিলিং। এই স্টিম রাইডটা কিন্তু আমার দারুণ লেগেছে। আমি কোনোদিনও করিনি, এবারে ফার্স্ট টাইম। তো কি বলবো, আর কিছু বলার নেই, এতটাই ভালো লেগেছে। তো এখানে দাঁড়িয়েছে রেল মিউজিয়ামটা দেখানোর জন্য। 20 মিনিট এখানে দাঁড়ায়, আর এরপরে মনে হয় আর দাঁড়াবে না, দার্জিলিংকে দাঁড়াবে। তো দার্জিলিং টু দার্জিলিং ছাড়ার কথা ছিল 9:25, কিন্তু ছেড়েছে অনেকটাই লেট করে, প্রায় 40 মিনিট লেট করে ছেড়েছে। এখন ইঞ্জিনটা আসছে, তো ইঞ্জিনটা এসে এখানে লাগবে, এই সামনে লাগবে। কি সুন্দর লাগছে না? ও হো হো হো, নাইস। এখন ইঞ্জিনটা ওখান থেকে ঘুরে আসবে, ওখান থেকে ঘুরে এসে এই জায়গাটা লাগবে। আর দার্জিলিং এই টয় ট্রেন চালু হয়েছিল 1881 সালে। তো অনেক দিন হয়ে গেছে, অনেক বছরই হয়ে গেছে যে এই ট্রেনটা চালু হয়েছে। বেশ কিন্তু দারুণ। এই দেখো ইঞ্জিনটা এসে গেছে, এখানে এসে লাগবে। দেখো এবার ট্রেনটা কি সুন্দর লাগছে, সিরিয়াসলি। তখন তো উল্টো মুখে ছিল ইঞ্জিনটা, এখন রয়েছে সোজা মুখে, দারুণ লাগছে কিন্তু। আবারও ট্রেনটা ছেড়ে দিয়েছে ঘুম স্টেশন থেকে দার্জিলিং যাওয়ার জন্য। এতক্ষণ আমরা ছিলাম লাস্টে, আর এখন আমরা হয়ে গেছি ফার্স্টে। মানে এতক্ষণ ছিলাম লাস্ট, এখন হয়ে গেছি ফার্স্ট। এই ট্রেনটা চড়তে কিন্তু মজা আছে, হয়তো টুকটুক টুকটুক করে যায়, কিন্তু বেশ দারুণ লাগে কিন্তু। আবারও এসে গেছি বাতাসিয়া লুপ। তো এখন আর বাতাসিয়া লুপে দাঁড়াবে না, ডিরেক্ট চলে যাবে দার্জিলিং। এসে গেছি দার্জিলিং স্টেশন। আবারও দারুণ রাইড করলাম, দারুণ। এই জয় রাইডটা কিন্তু খুবই সুন্দর। এই জয় রাইডের টিকিট কিন্তু সিজন টাইমে পাওয়া যায় না, আগে থেকে টিকিট কেটে নিও তোমরা। 1500 টাকার টিকিট এই জয় রাইডে।
হয়ে গেছে ট্রেন জার্নি। তো কেমন লাগলো এই ট্রেন জার্নিটা? এবারে যাবো হচ্ছে পিস পকোড়া, জাপানিজ টেম্পল। কি সুন্দর লাগছে ইঞ্জিনটাকে। চলো বেরিয়ে পড়ি।